হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। আমি মিতালি নিয়ে এসেছি তোমাদের জন্য একটি নতুন ভিডিও। তো আজকে কি ভিডিও নিয়ে এসেছি তো সবাই থাম্বনেল দেখে বুঝেই গেছো। তো আজকে আমরা কি করব হ্যাচু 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 চ্যালেঞ্জ। আমরা তিনজন মিলে করব হ্যাচু চ্যালেঞ্জ। কে জিতবে দেখবো আজকে। তো যে প্রথমে হেচ্চু দিবে তো সেই জিতবে। তো আমাদের তিনজনে করব হেচ্চু চ্যালেঞ্জ। তো দেখা যাক কে জিতে আজকে হেচ্চু চ্যালেঞ্জ। তো শুরু করা যাক, কার কে হেচ্চু দিতে পারে। ঠিক আছে, এই যে আমার বাতি যাওয়া দেবে, কম্পিটিশনে বাতি যাওয়া আছে। চলো 1 2 3। চিটিং না, আমার তো হেচ্চু আসবে না। আর তো হেচ্চু এসে চলে যাচ্ছে। চোখে জল এসে গেছে কিন্তু হেচ্চু আসছে না। কিরকম রে বাবা, হেচ্চু দেবো। হেচ্চু আসছে না। তোর আসছে হেচ্চু? নিয়ারা আমার নাক পরিষ্কার হয়ে যাবে কিন্তু হেচ্চু আসবে না। ওগুলো আবার চ্যালেঞ্জ খেলে নাকি? হ্যাঁ, কি যে বলো তুমি। আমি যদি আগে হেচ্চু দিই তোমার পানিশমেন্ট হবে, নইলে আমাকে কিছু দিতে হবে। তোমার কি দিব বলো? 1000 টাকা দিবে। আমি আমার কাছে টাকা নেই, আমি রুজি করি নাকি টাকা দেব? হ্যাঁ আছে তোমার কাছে, আমি দেখেছি। এই চিটিং বাজ, হেচ্চু দিছ? মিথ্যা কথা, এমন কর রে। চল কি খুশি, হারলে পরে দেবে 1000 টাকা। হেচ্চু তো আসছেই না। আমার নাক পরিষ্কার হয়ে যাবে গো। जब तक आपकी बात सुनो तब तक वो आपके लिए दुनिया का सबसे बेस्ट इंसान है। नाराज ना আমাকে। और आप अगर मुझसे इतना प्यार करते ना तो बिजनेस आपने हमेशा मेरे डिसीजंस को ओवररूल किया है। तजुर्बे के नाम पर आपने हमेशा अपनी बात সামনে এখন চিটিং বাজ। পরে চেক করমু ভিডিও, তুই হেচ্ছু মারছত না মারছত না। लेकिन अर्जुन वो एक वक्त का खाना नहीं खाए तो হেচ্চু আসছেই না। কেউই জিতবে না মনে হয়, কেউই হেচ্চু আসছে না। আমি তো হেচ্ছু দেবই দেব, নইলে সাদা পাতার ডেটা আনবো, এনে না গেটা আনবো, তারপর হেচ্ছু আসবেই আসবে। এইগুলো দিয়ে আমার আসবে না। এই তুই চিটিং করিস। मैं चीटिंग नहीं करता भाई। इस बिजनेस को संभालने के लिए मेहनत मैं कर रहा हूं, पर ये बचने वाली है तीनों भाइयों में। और मैं ये बिजनेस इन दोनों के साथ नहीं बांट सकता।
কি গো নাক পরিষ্কার করছো? নাকে হইলে অনেক ময়লা বোধ হয়, তাই তো আমাকে দিয়ে করাচ্ছ নাক পরিষ্কার। আর ওর তো করতেই লাগে, পচা ছেলে একটা গুদগুদি দিচ্ছে। আসছেই না, কি করবো? কেউই মনে হয় জিতবে না। কনফিডেন্স। মনে হয় আমার বাতিজা জিতে গেছে। এদিকে এদিকে তুই জিতে গেছিস। চ্যালেঞ্জ করবি না আমাদের সাথে? না তোমরা তো জঙ্গল রাম জিতে গেছি। আমি ফার্স্ট উইনার, তোমরা ওখান থেকে আচ্ছা ঠিক আছে, আমরা সেকেন্ড উইনার দেখবো। রানার আপ কে হয়? সেকেন্ড উইনার যে বনে আর যে বাকি যায় লুজার। আর এর পানিশমেন্ট মিলবো। হ্যাঁ, কি পানিশমেন্ট হবে? মুরগা বানা। মিতালি 10 মিনিটের জন্য মুরগা বানতে হবে। কাকিয়া আলাগে তোমারও কি হইতো না। আমি জিতে গেছি। আমি জিতে গেছি। আমি জিতে গেছি। তুমি ভিডিও চেক করে নিও। না, ভিডিও আমি এখনই চেক করে নেব। চেক করে নাও, চেক করে নাও। रुको बस, अब फिर से एक बार करते हैं। नहीं नहीं, फिर से मैं आता हूँ। मैं जीत गया। আরে আমি জিতে গেছি। তুমি জিতো না। আমি জিতে গেছি। চিটিং করনি আমি। আরে আমি জিতে গেছি। তুমি ভিডিওটা চেক করে নাও। পরে আমি ভিডিওটা চেক করে নেব। চেক করে নাও, এখনই চেক করে নাও, এখনই চেক করে নাও, এখনই চেক করে নাও। আমি জিতে গেছি ভিডিও। लूजर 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 তুমি লুজার। তুমি 10 মিনিটের জন্য মুরগা বানাও যাও। না না না, দেখে নাই। মোবাইল আইবো। দেখি নাই মানে তুমি চেক করে নাও। না, চেক করব না। না তোমার জায়গায় দাও মুরগা বানাও। ক্যামেরা সামনে মুরগা বানতে রাখবো। হ্যাঁ, ক্যামেরার সামনে আমি তোমার পরে ভিডিও মুরগা দেখে বানাও। নেব। না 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 এই চিটিং ভিডিও হবে বানাও। না, চিটিং হবে না। ভিডিও বানাও, জিতে গেছি। তো আমার ভাতিজা বললো ওকে মুরগা বানার জন্য, তো মুরগা বানতে পারছে না। তো আমার ভাতিজা বললো কানে ধরে 5 বার উঠবস করতে। তো তুমি উঠবস করো। না, করব না। আরে করো, করবো। ওইটা পানিশমেন্ট, তুমি হেরেছো। না और 10 मिनट যাও যাও, করো করো করো, কানে ধরে উঠবস করো। करो। আরে উঠতে বসতে হবে। করো করো, গেম খেলবে, চ্যালেঞ্জ খেলবে, আজকে একটা পাবে। চ্যালেঞ্জ চ্যালেঞ্জ কি বলা হয়? করো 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 ওরকম বলা আমার তো আমি। করো। আরে হচ্ছে না তো। হচ্ছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, আর করতে লাগবে না, আমি বুঝি তুমি পারবে না। তুমি বললে তুমি শেষ। তো গাইস, চ্যালেঞ্জটা কেমন হলো বলবে কমেন্ট করে। চ্যালেঞ্জটা করে দিয়েছিল ও, ফেসে গেছে ও। ওরা হচ্ছে মারে নাই, আমি ভালো করে ভিডিও দেখবো। আরে মারেছি আমি হচ্ছি। দুজন মিলে চিটিং করেছে। আরে চিটিং কিছু করিনি। চিটিং করেছো। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। তো সবাই কমেন্ট করে বলবে কেমন হয়েছে আমাদের হ্যাচু চ্যালেঞ্জ। তো বাই ফ্রেন্ডস। আর চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। তো বাই আর ফ্রেন্ডস। আমার ভাতিজাকে দেখে প্লিজ সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে। তিলক দিয়ে আসছে আজ ভিডিওতে। হনুমান মন্দিরে এই যে। গিয়েছিল হনুমান পূজাতে। চলো টাটা।